আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সামার শুরু হয়ে গেছে, আপনারা জানেন গরম পড়েছে। তো এই গরমে আমরা অনেকেই আপনার হচ্ছে একটা এসি নিতে চাই। তো ভালো এসি খুঁজি, স্মার্ট একটি এসি খুঁজি। তো আমাদের কাছে আপনার হচ্ছে অ্যাভেলেবেল আছে xiaomiর আপনার হচ্ছে সাব ব্র্যান্ড ভিওমি ব্র্যান্ডের এসিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু আপনার হচ্ছে ওয়াইফাই স্মার্ট এসি। আপনার হচ্ছে xiaomi অ্যাপ থেকে আপনার হচ্ছে এসিগুলো কন্ট্রোল করতে পারবেন, যে কোনো জায়গা থেকে অন অফ করা যাবে এবং কন্ট্রোল করা যাবে। সো যারা অর্ডার করতে চান আমার ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে। আপনাদেরকে ভালো একটা অফার দিতে পারবো আশা করি।